আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের ফোন দেখতে পাচ্ছেন। ফোনটার সমস্যা হচ্ছে ফোনটা সাউন্ড বাজে না। সো আমি যদি রিংটোনে আসি, দেখেন এই রিংটোন গুলো চালু করি, তো দেখতে পাচ্ছেন সাউন্ড কিন্তু আসছে না। বিভিন্ন যদি রিংটোন ক্লিক করি, এই কোনো সাউন্ড আসতেছে না। তো এই সাউন্ড আমি কিভাবে সমাধান করি, তো আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। দেখতে পাচ্ছেন, যদি দেখেন তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমরা আমাদের স্পিকারের সমস্যাটা ছিল, স্পিকার বাজে না, সেটা এখন চেক করব যে আমাদের স্পিকার এখন ঠিক আছে কিনা, যেহেতু আমাদের কাজ করা শেষ। তো আমাদের দেখতে পাচ্ছেন আমি কিন্তু রিংটোনে আসছি। And দেখছেন রিংটোন কিন্তু বাজতেছে আলহামদুলিল্লাহ।